वेलकम फ्रेंड्स, तुम्हारा सकल के स्वागत जाची। फ्रेंड्स, ये क्लसट है मक टेस्ट नम्बर 13। तुम्हारा निश्चय जो जरा रेगुलर अटेंड करो, हमें प्रत्येक दिन रात साढ़ाटार समय तुम्हारे मक टेस्ट नहीं आसि। वही मक टेस्टर मध्य डेलि कारेंट अफेयार्सर इम्पोर्टेंट जो क्वेश्चनगुलो नहीं आसि, प्लस किचू तुम्हारे सिलेबस के जेनारे नलेज नहीं आसि। प्रत्येक दिन जदि तुम्हारा क्लसटी अटेंड करो तो डेलि कारेंट अफेयार्सर पार्ट प्लस डेलिर जे जेनारे नलेजर पार्ट तुम्हारे कावर हो जाए, तुम्हारे और कोथाउ दुर्भाग करते होबे ना। ओके, आजकल क्लस थे कि करब तुम्हारे इच्छा अनुजाई हमारा जो क्वेश्चनगुलू तुम्हारे सामने क्लस आलोचना करब तार संगे किछु एक्सट्रा रिलेटेड फैक्ट। हाँ, आमी चेष्टा करब जेतुटुक आमार जाना आछे तुम्हारे क्लासे आलोचना करार जोन्नो, ताते कि होबे तुम्हारा एक्सट्रा नलेजे तुम्हारे किन्तु एकटु इनक्रीज हो लाभ हो। हाँ, जेहेतु आमादेर हाथे समय आछे एक्सट्रा किछु आमरा शिखते चेष्टा करब। ठीक आछे, क्लासगुलो खूबई मजादार होबे। हाँ, तुम्हारा सम्पूर्ण क्लासटी अटेंड करो। चलो प्रथम क्वेश्चनटा कि देखो, और सेम तुम्हारे 10 सेकेंड समय देव क्वेश्चनटर पीछे ज्यादा जाना आछे सठिक उत्तरटा कमेंट्स करे अवश्य जानाबे। हाँ, सम्प्रति वर्ल्ड प्रेस फ्रीडम डे कबे पालित है? मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, सम्प्रति वर्ल्ड प्रेस फ्रीडम डे कबे पालित है? ज्यादा जाना आछे अवश्य कमेंट्स करे जानाओ, 10 सेकेंड समय आछे। हाँ, वर्ल्ड प्रेस फ्रीडम डे। हाँ, अच्छा, ताहले सठिक उत्तरटी कि होबे? सठिक उत्तर हो जाए 3रा मे। हाँ, अपशन बी हो सठिक उत्तर, 3रा मे। प्रत्येक बचर 3रा मे वर्ल्ड प्रेस फ्रीडम डे पालन करा है। अच्छा, बोल तो क्यों पालन करा है? क्यों पालन करा है? संवाद माध्यमेर जे स्वाधीनता सेटाके सुनिश्चित करार जोन्नो एवं सत्य संवाद प्रेरण करार अनुप्रेरणा जोगानोर जोन्नोई प्रत्येक बचर की करा है वर्ल्ड प्रेस फ्रीडम डे पालन करा है। ठीक है, बुझते पेरेछो? विशेषकर संवाद माध्यमेर बा सांबादिकदेर जे स्वाधीनता, हाँ, एटाके सुनिश्चित करार जोन्नोई वर्ल्ड प्रेस डे पालन करा है। ठीक है, अच्छा, ताहले 2021 जे वर्ल्ड प्रेस फ्रीडम डे एर थीम की छिलो? एर थीम छिलो इनफरमेशन एस ए पब्लिक गुड। हाँ, इनफॉर्मेशन एज ए पब्लिक गुड। हाँ, ठीक है, इनफॉर्मेशन एज ए पब्लिक गुड हलो ए बचर वर्ल्ड प्रेस फ्रीडम डे थीम। ओके, आशा करी बुझते पे। चलो नेक्स्ट क्वेश्चन की देखो, नेक्स्ट क्वेश्चन हलो कि निम्नलिखित कौन अध्याय के संविधान प्राण हिसाब से वर्णना करा है? आमरा जानी आमादेर जो संविधान एक अध्याय आछे जेटा के प्राण हिसाब से वर्णना करेछेन के डॉक्टर बी आर आम्बेदकर। ठीक ना, ताहले एटा कौन अध्यायटाके? एखाने किन्तु आर्टिकलेर कथा बला हयनि। हाँ, कौन आर्टिकल के भारतेर संविधानेर प्राण केंद्र हिसाब से बला है? एक क्वेश्चन आज एखे बोले कौन अध्याय के। ठीक है, क्वेश्चन बुझते चेष्टा करो सठिक उत्तर की हो जाए, जरा जाना अवश्य कमेंट्स कर जाओ। एट आगे क्लस करानो है, फटाफट कमेंट्स कर जाओ। और क्लसटी जो हेल्पफुल मन है सकले एक लाइक कर दे। ठीक है, गत दिन तुम्हारे कमेंट्स चेलम जो क्लस देखो एक विस्तारित आलोचना करार की दरकार आज है, तुम्हारा क्योंकि मैक्सिमाम कमेंट्स कर जानिए दादा एक विस्तारित करार दरकार आज। हाँ, तो सूतरा मन कर लाई बेटार जो क्वेश्चन पीछे एक बैकग्राउंड आलोचना कराटाई ठीक आछे, विशेषकर कारेंट अफेयार्सर पार्टा। सठिक उत्तर कि हो जाए? सठिक उत्तर हो जाए अपशन सी नम्बर। हाँ, द प्रैम्बल। हाँ, द प्रैम्बल। ठीक है, द प्रैम्बल हल संविधान एक अध्याय जेटा के प्राण हिसाब से वर्णना कर द प्रैम्बल। ओके, दैट मीन प्रस्तावना। हाँ, अपशन सी हो सठिक उत्तर, जरा सी नम्बर कमेंट्स कर एकदम सठिक। ओके, चलो नेक्स्ट क्वेश्चन की देखो। अच्छा, और एक जिन देखो तो तुम्हारा ये टाइप नहीं एस बेंगुली प्लस इंग्लिश ये नहीं आसले एक क्वेश्चन ये नहीं एस तुम्हारे
থেকে তোমাদের মতামত জানার জন্য। এইভাবে নিয়ে আসলে ঠিক আছে নাকি আমি যেভাবে নিয়ে আসছি ওইভাবে নিয়ে আসলে ঠিক আছে? এখানে সম্পূর্ণটা বেঙ্গলি পার্ট থাকবে, এখানে সম্পূর্ণ ইংলিশ পার্ট থাকবে। এভাবে নিয়ে আসলে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না তো? একটু জানাও, তাহলে নেক্সট দিন থেকে সবগুলো কোশ্চেন এই টাইপই পেয়ে যাবে। এক সাইডে পেয়ে যাবে বেঙ্গলি, এক সাইডে পেয়ে যাবে ইংলিশ। হ্যাঁ না, আগের মতনই ঠিক আছে। যদি তিন নাম্বারটা ঠিক আছে তাহলে লিখে জানাও, তিন নাম্বার ইজ রাইট। হ্যাঁ, তিন নাম্বার কোশ্চেন ইজ রাইট, এতটুকু লিখে জানালে আমি বুঝতে পারবো, ঠিক আছে? সেজন্য একটা কোশ্চেন তোমাদের ডেমো কোশ্চেন নিয়ে এসেছি। হ্যাঁ, এইভাবে আসলে ঠিক আছে কি তোমরা একটু জানাও, কমেন্টস করে জানিয়ে দেবে। হ্যাঁ, তাহলে তোমারই সুবিধা হবে, তোমাদের ইচ্ছা মতনই নিয়ে আসবো। চলো কোশ্চেনটা কি দেখো, তিন নম্বর কোশ্চেন। সম্প্রতি আইওসি এর বিলিভস ইন স্পোর্টস ক্যাম্পেইনের জন্য কাকে অ্যাথলেটিক্স অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করা হয়েছে? ইম্পর্টেন্ট কোশ্চেন। সম্প্রতি আইওসি এর বিলিভ ইন স্পোর্টস ক্যাম্পেইনের জন্য কাকে অ্যাথলেটিক্স অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করা হয়েছে? তোমরা কমেন্টস করে জানাও, যদিও তোমরা ছবি দেখি যারা চেনো তো বুঝতে পেরে গেছো, ঠিক না? ওনাকেই নিয়োগ করা হয়েছে, ওনার নাম কি? কারেক্ট, পি ভি সিন্ধু। না, অপশন এ হবে সঠিক উত্তর, পি ভি সিন্ধু। হ্যাঁ, সম্প্রতি পি ভি সিন্ধুকে আইওসির বিলিভস ইন স্পোর্টস ক্যাম্পেইনের জন্য অ্যাথলেটিক্স অ্যাম্বাসেডর হ্যাঁ হিসাবে নিয়োগ করা হয়েছে। আচ্ছা, তাহলে আইওসি এর না, তাহলে আইওসির ফুল মিনিং কি? অনেকে ভাবছো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। না না, আইওসির ফুল মিনিং হলো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, আইওসি এর ফুল মিনিং। হ্যাঁ, আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। ওকে, আচ্ছা, তাহলে এটার হেডকোয়ার্টার বর্তমানে কোথায়? হেডকোয়ার্টার হলো সুইজারল্যান্ড। হ্যাঁ, সুইজারল্যান্ড হেডকোয়ার্টার হলো বর্তমানে সুইজারল্যান্ডে অবস্থিত, এবং ফাউন্ড হয়েছে কত সালে? 23 জুন 1894। হ্যাঁ, 1894, ঠিক আছে, 23 জুন 1894। হ্যাঁ, প্রতিষ্ঠা হয়েছে, এবং বর্তমানে প্রেসিডেন্টকে, বর্তমানে প্রেসিডেন্ট হলো থমাস বাচ। হ্যাঁ, থমাস বাচ হলো বর্তমান প্রেসিডেন্ট। ওকে, চলো নেক্সট কোশ্চেনটা কি দেখো, চার নম্বর কোশ্চেন। প্রাচ্যের নন্দকানন বলা হয়, প্রাচ্যের নন্দকানন কাকে বলা হয়? ক্লাসে করানো হয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, সকলে জানা দরকার, কমেন্টস করে জানাও। দেখো অনেকে কিন্তু সবগুলো আউট অফ যতগুলো কোশ্চেন নিয়ে আসছে সঠিক উত্তর সবগুলো সকলেই দিতে পারছো, খুব ভালো লাগছে। হুম, রেগুলার অ্যাটেন্ড করো, কোনো সমস্যা হবে না। অনেকে কিন্তু 50% পারছো না, তো ইনক্রিজ করো নিজেদেরকে। হ্যাঁ, কারণ আমি বারে বারে বলছি তোমাদের যে, বিশেষ করে যারা এলডিসি এমটিএসের একটু কথা বলি, যারা ফর্ম ফিল আপ করে আছো, তোমাদের এক্সাম পোস্টপন্ড হয়েছে, কিন্তু যখনই এক্সাম হবে আচানক হয়ে যাবে, হাতে এক সপ্তাহ সময় পাবে না। হুম, সুতরাং আগে থেকে প্রিপারেশান যদি রেগুলার না রাখো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, আর আমাদের ক্লাসগুলো ডেলি অ্যাটেন্ড করো, প্লাস আমাদের যে ইবুকগুলো, হ্যাঁ সকলে জানো আমরা তিনটি ইবুক পাবলিশ করেছি, প্লাস ত্রিপুরা স্টেট ট্রাভেলের জন্য একটি ইবুক পাবলিশ করেছি, প্লাস মান্থলি ম্যাগাজিন আমরা পাবলিশ করছি। হ্যাঁ, সকলেই আপডেট, এগুলো কালেক্ট করো, কালেক্ট করে স্টাডি করতে থাকো। হ্যাঁ, কোথায় পেয়ে যাবে? আমাদের কর্মবার্তা অনলাইন লাইব্রেরিতে ভিজিট করবে, সেখানে পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে ভিজিট করে। হ্যাঁ, চলো, চার নম্বর সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে কাশ্মীরের উপত্যকাকে, অপশন এ হবে সঠিক উত্তর, কাশ্মীর উপত্যকাকে। ওকে, প্রাচ্যের নন্দকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। যারা এ নাম্বার কমেন্টস করছে একদম সঠিক। ওকে, চলো নেক্সট পাঁচ নাম্বার, আর এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে নেবে, কালেক্ট করে নেবে। নিচের কোনটি ঠিক নয়, নিচের কোনটি ঠিক নয়, কটক মহানদী, দিল্লি যমুনা, হরিদ্বার গঙ্গা, না আগ্রা গঙ্গা? এ ধরনের কোশ্চেন কিন্তু একটু এসে থাকে। হ্যাঁ, সঠিক উত্তর কী হবে ফটাফট কমেন্টস করে জানাও, যাদের জানা আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, হ্যাঁ আগ্রা গঙ্গা। হ্যাঁ, গঙ্গা কি আগ্রায়? না, হ্যাঁ
এখানে কিন্তু নিচের কোনটা ঠিক নয় বলেছে, ঠিক আছে? তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। ওকে, যারা ডি নাম্বার কমেন্টস করেছে একদম সঠিক, ঠিক আছে? ওকে, চলো নেক্সট কোয়েশ্চনটা কি দেখো। ছয় নম্বর কোয়েশ্চেন, সম্প্রতি কোন সংস্থা 2021 সালের জুলাই মাসে আন্তর্জাতিক স্তরে বৈদ্যুতিক স্কুটার লঞ্চ করার পরিকল্পনা করেছে? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সম্প্রতি কোন সংস্থা 2021 সালের জুলাই মাসে আন্তর্জাতিক স্তরে বৈদ্যুতিক স্কুটার লঞ্চ করার পরিকল্পনা করেছে? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যাদের জানা আছে ফরওয়ার্ড কমেন্টস করে জানাও সঠিক উত্তর কী হয়ে যাবে। সঠিক উত্তর হয়ে যাবে ওলা। হ্যাঁ ওলা, হ্যাঁ ওলা, ওবরা, এগুলো কি তোমরা জানো আশা করি? হ্যাঁ ওলা। আচ্ছা ওলার যে, ওলার তো সকলে জানো রিসেন্ট বলতে কিছু বছর আগেই এটা প্রতিষ্ঠা হয়েছিল, 3রা ডিসেম্বর 2010 সালে। হ্যাঁ 3রা ডিসেম্বর 2010 সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং হেডকোয়ার্টার বর্তমানে কিন্তু বেঙ্গালুরে অবস্থিত। হ্যাঁ হেডকোয়ার্টার কোথায়? বেঙ্গালুরে। আর বর্তমান সিইওকে, চিফ এক্সিকিউটিভ অফিসারকে? ভাবিশ আগরওয়াল। হ্যাঁ ভাবিশ আগরওয়াল, ভাবিশ আগরওয়াল। হ্যাঁ ভাবিশ আগরওয়াল, ওকে, বর্তমান সিইও। হ্যাঁ চলো নেক্সট কোয়েশ্চেনটা কি দেখো, সকলে জানো আশা করি, ক্লাসে করানো হয়েছে, ভাষাগত রাষ্ট্রগুলির চাহিদা বিবেচনার জন্য 1953 সালে প্রতিষ্ঠিত রাজ্য পুনর্গঠন কমিশন যার নেতৃত্বে হয়েছে? ভাষাগত রাষ্ট্রগুলির চাহিদা বিবেচনার জন্য 1953 সালে প্রতিষ্ঠিত রাজ্য পুনর্গঠন কমিশন কার নেতৃত্বে হয়েছে? অপশন এ, বি, সি, ডি, সঠিক উত্তর কী হবে ফরওয়ার্ড কমেন্টস করে জানো, সকলের জানা দরকার, ক্লাসে করানো হয়েছে। সঠিক উত্তর কী হবে, এ, বি, সি, ডি, ফটাফট কমেন্টস করে জানাও সঠিক উত্তর, ফটাফট কমেন্টস করে জানাও। কারেক্ট, অপশন এ হবে সঠিক উত্তর, সৈয়দ ফজল আলী। হ্যাঁ সৈয়দ ফজল আলীর নেতৃত্বে 1953 সালে কমিটিটা পুনর্গঠন করা হয়েছে। হ্যাঁ সৈয়দ ফজল আলী, ওকে, অপশন এ হবে সঠিক উত্তর, যারা এই নাম্বার কমেন্টস করেছে একদম সঠিক, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনটা কি দেখো, আট নম্বর কোয়েশ্চেন, কোন দেশ প্রথম ড্রাইভারলেস কার চালু করলো? কোন দেশ প্রথম ড্রাইভারলেস কার চালু করলো, উইদাউট ড্রাইভার ছাড়াই চলবে? কোন দেশ প্রথম ড্রাইভারলেস কার চালু করেছে? ফটাফট কমেন্টস করে জানো সঠিক উত্তর কী হবে, যাদের জানা আছে। কারেক্ট, অপশন বি হবে সঠিক উত্তর। হ্যাঁ যারা বি নাম্বার কমেন্টস করেছে একদম সঠিক, ব্রিটেন। হ্যাঁ ওকে, ব্রিটেন প্রথম ড্রাইভারলেস কার চালু করেছে, ওকে, অপশন বি হবে সঠিক উত্তর, ঠিক আছে ব্রিটেন। হ্যাঁ চলো নেক্সট কোয়েশ্চেনটা কি দেখো, নয় নম্বর কোয়েশ্চেন, সম্প্রতি সরকার ব্যক্তিগত ব্যবহারের জন্য অক্সিজেন কনসেন্ট্রেটর আমদানির উপর জিএসটি 28% থেকে কমিয়ে কত শতাংশ করবে? মানে সম্প্রতি সরকার ব্যক্তিগত ব্যবহারের জন্য অক্সিজেন কনসেন্ট্রেটর আমদানির উপর কী করবে, জিএসটি 28% থেকে কমিয়ে কত শতাংশ করবে? এটা কেন কমানো হয়েছে তোমরা সকলেই জানো, যে প্যান্ডামেটিক সিচুয়েশানে যে অক্সিজেনের যে ক্রাইসিস চলছে সেই জন্যই এ ডিসিশনটা সরকার নিয়েছে। তাহলে এটা সঠিক উত্তর কী হবে, সঠিক উত্তর হয়ে যাবে 12%। হ্যাঁ 28% থেকে কমিয়ে এটাকে 12% করা হয়েছে বা করবে, ঠিক আছে? অপশন সি হবে সঠিক উত্তর, যারা সি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক, ওকে। আচ্ছা জিএসটি না, তাহলে জিএসটির ফুল মিনিং কী সকলে জানো, গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স। জিএসটির ফুল মিনিং কী, জিএসটি, গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ওকে। আচ্ছা 28% থেকে কমিয়ে কত শতাংশ করবে, না 12% করবে, ওকে। আচ্ছা চলো পরবর্তী কোশ্চেনটা কি দেখো, 10 নম্বর কোশ্চেন, সম্পত্তির অধিকার হলো? ইম্পর্টেন্ট কোশ্চেন, ক্লাসে করানো হয়েছে এবং বিস্তারিত আলোচনাও করা হয়েছে। সম্পত্তির অধিকার কি আমাদের, ফটাফট কমেন্টস করে জানাও, এ, বি, সি, ডি, সঠিক উত্তর কী হবে? সম্পত্তির অধিকার হলো, সম্পত্তির অধিকারটি কি আমাদের, ক্লাসে করানো হয়েছে ফটাফট সকলে জানা দরকার। প্রপার্টি রাইট, প্রপার্টি ইজ এ কি, এটি হলো একটি লিগেল রাইট, না নাকি? ইয়েস,
এটি হলো একটি লিগ্যাল রাইট। হ্যাঁ, অপশন সি হবে সঠিক উত্তর, সম্পত্তির অধিকার। হ্যাঁ, এটি হলো একটি লিগ্যাল রাইট, নট ফান্ডামেন্টাল রাইট। আগে কিন্তু এটি ফান্ডামেন্টাল রাইট ছিল, এখন এটি লিগ্যাল রাইট না। আচ্ছা, এটি কখন সংশোধন করা হয়েছিল, ফান্ডামেন্টাল রাইট টু ফান্ডামেন্টাল রাইট কনভার্ট টু লিগ্যাল রাইট? এটি করা হয়েছিল 1978। হ্যাঁ, মনে রাখবে 1978 সালে, এটা তোমার 44তম সংশোধনীর মাধ্যমে, 44 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। হ্যাঁ, অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কী করা হয়েছিল, সম্পত্তির যে অধিকার, আমাদের যে সম্পত্তির অধিকার, এটাকে মৌলিক অধিকারে, সম্পত্তির অধিকারটাকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল। হ্যাঁ, বাদ দেওয়া হয়েছিল, এবং যে বাদ দিয়ে এটাকে কী করা হয়েছিল, এটাকে তোমার আইনগত অধিকারে কনভার্ট করা হয়েছিল, ঠিক না? আচ্ছা, এটা কিন্তু যে বর্তমানে 300 ধারায় বর্ণিত আছে। হ্যাঁ, এই কোশ্চেনটাও আসে যে সম্পত্তির অধিকার যে পরিবর্তন করে বর্তমানে লিগ্যাল রাইটে কনভার্ট করা হয়েছে, এটা সংবিধানের কত নং ধারায় বর্ণিত আছে? এটা 300 ধারায় বর্ণিত আছে। এটা কেন করা হয়েছে, যে সম্পত্তির অধিকার, যে এটা যদি আমাদের ফান্ডামেন্টাল রাইট থাকে, তাহলে কিন্তু সরকার উন্নয়নমূলক কাজের জন্য, সরকারের যে কোনো কাজের জন্য কোনো ব্যক্তির জমিটা কিন্তু ন্যায্য মূল্য দিয়েই হোক বা যেভাবেই হোক নিতে পারবে না, কোনো একটা উন্নয়নমূলক কাজের জন্য। সেই জন্য এটাকে কী করা হয়েছে, মৌলিক অধিকার থেকে এটাকে বাদ দেওয়া হয়েছে। তার মানে কি, এখন যদি সরকার চায় কোনো ব্যক্তি বিশেষের কোনো জমি বা জায়গা সম্পত্তি, এটা কিন্তু সরকার উন্নয়নমূলক কাজের জন্য নিতে পারবে। কিন্তু কথা আছে এটার মধ্যে, যে এটার সরকারি যে মূল্য, সমপরিমাণ মূল্য দিয়েই নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে লিগ্যাল রাইট আমাদের, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেনটা কি দেখো, 11 নম্বর কোশ্চেন, গর্ভবতী মহিলাদের জন্য হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার চালু করলো কোন সংস্থা? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, গর্ভবতী মহিলাদের জন্য হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার চালু করলো কোন সংস্থা? ফটাফট কমেন্টস করে জানাও সঠিক উত্তর কী হবে, ABCD। যাদের জানা আছে কমেন্টস করে জানাও, হ্যাঁ, যাদের জানা নেই ওয়েট করো, আর PDFটা টেলিগ্রাম গ্রুপ থেকে সংগ্রহ করে নেবে। হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন করে নেবে। যদি লিঙ্কে কাজ না করে, টেলিগ্রামে গিয়ে কর্মবার্তা অনলাইন সার্চ করলে পেয়ে যাবে। হ্যাঁ, জয়েন করে নেবে, করো। সঠিক উত্তর কী হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, নিউ। হ্যাঁ, NCW, নিউ। হ্যাঁ, তাহলে NCW আমরা বুঝতে পারছি, NCWই গর্ভবতী মহিলাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে। হ্যাঁ, তাহলে NCW এটা আমরা বলছি কোনো কিছুর একটা শর্ট ফর্ম না, তাহলে এটার ফুল ফর্ম কী হয়ে যাবে, NCW-র ফুল মিনিং ন্যাশনাল কমিশন ফর ওমেন। হ্যাঁ, ন্যাশনাল, নোট করুন, ন্যাশনাল কমিশন ফর ওমেন, NCW-র ফুল মিনিং, ঠিক আছে, ন্যাশনাল কমিশন ফর ওমেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনটা কি দেখো, 12 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পড়েছে? নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পড়েছে? সঠিক উত্তর কী হবে, সকলে জানা দরকার, ক্লাসে করানো হয়েছে, ABCD। সঠিক উত্তর কী হবে, ফটাফট কমেন্টস করে জানো, এই নদীগুলির মধ্যে কোন নদীটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে? কী হবে সঠিক উত্তর, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, কাবেরী নদী। হ্যাঁ, কাবেরী নদী কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বাকিগুলো পতিত হয়নি, ঠিক না? তাহলে অপশন এ হবে সঠিক উত্তর, হ্যাঁ, কাবেরী। ওকে, চলো পরবর্তী কোশ্চেনটা কি দেখো, 13 নম্বর কোশ্চেন, কোন প্রণালী আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে? কোন প্রণালী আটলান্টিক মহাসাগর, আটলান্টিক হবে, আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে? ফটাফট কমেন্টস করে জানো সঠিক উত্তর কী হবে, ABCD। কোন প্রণালী আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নাম্বার, না, বেরিং প্রণালী। হ্যাঁ, যারা
সি নাম্বার কমেন্টস করেছে একদম সঠিক। ওকে, বেরিং প্রণালী আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ওকে, অপশন সি হবে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 14 নম্বর কোশ্চেন, সম্প্রতি বাজাজ অটোর চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি বাজাজ অটোর চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? যাদের জানা আছে কমেন্টস করে জানাও সঠিক উত্তর কী হয়ে যাবে। ওনাকে নিয়োগ করা হয়েছে, যারা চিনতে পারছো অবশ্যই কমেন্টস করতে জানাতে পারবে সঠিক উত্তরটি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে নীরব বাজাজ। হ্যাঁ, অপশন বি হবে সঠিক উত্তর, উনি হলেন নীরব বাজাজ। হ্যাঁ, ওনাকেই বাজাজ অটোর চেয়ারম্যান হিসাবে নিয়োগ করা হয়েছে, নীরব বাজাজ। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর, যারা বি নাম্বার কমেন্টস করেছো একদম সঠিক। ঠিক আছে, আচ্ছা নীরব বাজাজ। হ্যাঁ, কি আচ্ছা বাজাজ অটোর চেয়ারম্যান, তাহলে বাজাজ অটোর প্রতিষ্ঠা কবে হয়েছিল? এটা হয়েছিল 29 নভেম্বর 1945-এ। হ্যাঁ, 1945-এ বাজাজ অটোর প্রতিষ্ঠা হয়েছিল, আর বর্তমানে হেডকোয়ার্টার হলো পুনে মহারাষ্ট্র। হ্যাঁ, মহারাষ্ট্রের পুনেতে। ওকে, বর্তমান হেডকোয়ার্টার। চলো নেক্সট কোশ্চেনটা কি দেখো, 15 নম্বর কোশ্চেন, সম্প্রতি বিহারের নতুন মুখ্য সচিব চিফ সেক্রেটারি কে হলেন বা কাকে নিয়োগ করা হয়েছে? সম্প্রতি বিহারের নতুন মুখ্য সচিব হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে, ওনাকে নিয়োগ করা হয়েছে, ওনার নাম কি ফটাফট কমেন্টস করে জানাও। সঠিক উত্তর কী হবে? কারেক্ট, অপশন বি হবে সঠিক উত্তর। হ্যাঁ, ত্রিপুরারী শরণ। হ্যাঁ, উনি হলেন ত্রিপুরারী শরণ। হ্যাঁ, ওনাকেই বর্তমানে বিহারের নতুন মুখ্য সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে, সিনিয়র আইএএস অফিসার। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। হ্যাঁ, তাহলে বিহার, তাহলে বিহারের রাজধানী কি? বিহারের রাজধানী হলো পাটনা, আমরা সকলে জানি পাটনা। হ্যাঁ, এবং বর্তমান সিএম কি? সিএম হলেন নীতিশ কুমার। হ্যাঁ, বর্তমান বিহারের সিএম হলেন নীতিশ কুমার, এবং গভর্নর কে? গভর্নর হলেন ফাগু চৌহান। হ্যাঁ, ফাগু চৌহান হলো বর্তমান গভর্নর বিহারের। ঠিক আছে, তাহলে কোশ্চেনটা সঠিক উত্তর হয়ে যাবে বি নাম্বার সঠিক উত্তর। হ্যাঁ, তাহলে দেখো আজকের ক্লাসে 15টি কোশ্চেনই আলোচনা করেছি, যেহেতু আমরা বিস্তারিত আলোচনা করছি তাহলে 15 থেকে 16টা কোশ্চেনই পার ডে করাতে হবে। হ্যাঁ, এর বেশি হলে ক্লাসটি আমার কী হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে, ঠিক না? আমাদের ক্লাসটি 18 থেকে 20-22 মিনিটের মধ্যেই আমাদের টার্গেট রাখার। হ্যাঁ, তাহলে ক্লাসটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আরেকটি জিনিস কমেন্টস করে জানাবে যে 3 নম্বর কোশ্চেনটা যেভাবে রেখেছি ঠিক আছে কি না। হ্যাঁ, আর ক্লাসটি যেভাবে আজকে যেভাবে নিয়ে এসেছি এইভাবে নিয়ে আসলে কি ঠিক আছে কি না এটাও জানাবে, বিস্তারিত একটু এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করার দরকার। হ্যাঁ, তাহলে আজকের জন্য এতটুকুই, আগামীকালকে রাত্রি 8:30 সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।